ঝামেলা এড়াতে নতুন টিকিট উন্মোচন করেছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ডিএমটিসিএল। ফলে এমআরটি পাস এবং একক যাত্রার মধ্যে সহজেই পার্থক্য করা যাবে। আসসালামু আলাইকুম, মেট্রো ট্রাভেল চ্যানেলটিতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আজও আপনাদের মাঝে মেট্রো রেলের নতুন একটি তথ্য শেয়ার করব। আজ আমরা জানব ডিএমটিসিএল ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ঝামেলা এড়াতে নতুন একটি একক যাত্রার টিকিট উন্মোচন করেছে। একক যাত্রার টিকিটটি কেমন হবে চলুন তাহলে দেখে নেই। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মেট্রো রেলের যাত্রী সেবার সবার আগে আপ টু ডেট ইনফরমেশন জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করুন। লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ডিএমটিসিএল নতুন একটি একক যাত্রার টিকিট বের করেছে। আশা করা যাচ্ছে নতুন এই টিকিটটি আপনারা আগামী এক সপ্তাহের ভিতর পেয়ে যাবেন। পুরনো একক যাত্রার টিকিট থেকে নতুন একক যাত্রার টিকিটে একটু পরিবর্তন এনেছে ডিএমটিসিএল বা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। নতুন টিকিটের পেছনের দিকে গাঢ় করে সবুজ রঙের শ্যাডো দেওয়া হয়েছে এবং সামনের দিকে একটু বড় করে একক যাত্রার টিকিট লিখে দেওয়া হয়েছে। পূর্বের একক যাত্রার টিকিটটিতে একটু ঝামেলা ছিল। এখানে ঝামেলা হলো একক যাত্রা বা সিঙ্গেল জার্নি টিকিট এবং এমআরটি পাস টিকিট দেখতে একই রকম। ভালোভাবে লক্ষ্য না করলে বোঝার উপায় নেই কোনটি এমআরটি পাস আর কোনটি একক যাত্রার টিকিট। তাই একক যাত্রার টিকিট ও এমআরটি পাসের মধ্যে পার্থক্য করাটা অনেকটাই দুষ্কর হয়। মূলত এজন্যই ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড একক যাত্রার টিকিটের মধ্যে একটু পার্থক্য আনার চেষ্টা করেছেন। পুরনো একক যাত্রার টিকিটটিতে যে সকল সমস্যা হতো: সমস্যা 1, একক যাত্রার টিকিট হারানোর সম্ভাবনা সবচেয়ে বেশি থাকত। কিভাবে হারাতো চলুন জেনে নেই। যখন যাত্রীর চাপ বেশি থাকে তখন অনেকেই টিকিট জমা না দিয়ে টিকিট নিয়ে চলে যায়। স্টেশন স্টাফের পক্ষে সবসময় তা যাচাই করা সম্ভব হয় না, কারণ এমআরটি পাস এবং সিঙ্গেল জার্নি বা একক যাত্রার টিকিটের পার্থক্য দূর থেকে পার্থক্য করাটা খুবই কঠিন হয়ে থাকে। দুটি টিকিটের মধ্যে পার্থক্য খুবই সামান্য হয়ে থাকে। সমস্যা 2, আমরা স্টেশনে প্রবেশ করার সময় একক যাত্রার টিকিট এবং এমআরটি পাস টিকিট পাঞ্চ করে প্রবেশ করি, কিন্তু বিপত্তি ঘটে যখন আমরা বের হতে যাই। বের হওয়ার সময় এএফসি গেটে একক যাত্রার টিকিটগুলো স্লটের ভিতর জমা দিয়ে বের হতে হয়, আর এমআরটি পাসগুলো পাঞ্চ করে বের হতে হয়। আর এখানে যদি একক যাত্রার টিকিটধারী ব্যক্তিরা যদি এমআরটি পাস পাঞ্চ করার জায়গায় তার একক যাত্রার টিকিটটি পাঞ্চ করে ফেলে, তখন মেশিন সতর্ক করে এবং রেড লাইট ব্লিঙ্ক করতে থাকে এবং কার্ডটি স্লটের ভিতর দিতে বলে। ঠিক যেমনটি দেখাচ্ছে ভুল জায়গায় পাঞ্চ করার দরুন আপনার পিছনে যাত্রীরাও বের হতে পারে না, লাইন দীর্ঘ হতে থাকে। এভাবে অনেকেরই সময় নষ্ট হয়ে থাকে, অনেকে এতে বিরক্ত হয়ে থাকেন। সমস্যা 3, এমআরটি এবং একক যাত্রার টিকিট দেখতে একই রকম হওয়ায় যখন কোনো এমআরটি পাসধারী এএফসি গেট দিয়ে তার এমআরটি পাসটি পাঞ্চ করে বের হতে যান, তখন তার পিছনে থাকা একক যাত্রার টিকিটধারী মনে করেন তাকেও পাঞ্চ করে বের হতে হবে, কারণ আমরা সাধারণত সামনের ব্যক্তিকেই ফলো করে থাকি। যেহেতু মেট্রো রেল আমাদের দেশে নতুন,
তাই প্রতিদিনই নতুন যাত্রী থাকেন যারা মেট্রো রেলে প্রথম ভ্রমণ করতে আসেন। আর এখন যেহেতু একক যাত্রার টিকিটের পিছনের দিক এবং সামনের দিকে কিছুটা পরিবর্তন এনেছে ডিএমটিসিএল বা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, তাই আশা করা যাচ্ছে দুটি টিকিটের মধ্যে পার্থক্য সহজেই বের করা যাবে। এতে করে স্টেশন স্টাফের পক্ষে আপনাকে দিক নির্দেশনা দেওয়া সহজ হবে। টিকিট হারানোর সম্ভাবনা কমে যাবে। আপনি যদি নতুন যাত্রী হন তবে স্টেশন স্টাফ আপনাকে আপনার টিকিটটি কোথায় কিভাবে ব্যবহার করবেন তার দিক নির্দেশনা ঠিকভাবে দিতে পারবেন, কারণ এখন এমআরটি পাস এবং একক যাত্রার টিকিটের মধ্যে সহজেই পার্থক্য করা যাবে। আমরা যখন স্টেশনে প্রবেশ করি তখন এমআরটি পাস হোক বা র্যাপিড পাস হোক বা একক যাত্রার টিকিট হোক, তখন পাঞ্চ করে ভিতরে প্রবেশ করি এবং বের হওয়ার সময় একক যাত্রার টিকিটগুলো এএফসি গেট বা প্যাসেঞ্জার গেটে, একক যাত্রার টিকিটগুলো স্লটের ভিতর জমা দিয়ে বের হব এবং যারা এমআরটি পাসধারী রয়েছেন বা র্যাপিড পাসধারী রয়েছেন তারা তাদের কার্ড পাঞ্চ করে বের হবেন এবং বের হবার সময় এবং প্রবেশ করার সময় আপনাদের ব্যালেন্সে কত টাকা আছে এবং ব্যালেন্স থেকে কত টাকা কাটা হলো সেটি লক্ষ্য করে বের হবেন। তাহলে আপনাদের এন্ট্রি এবং এক্সিট দুটি সম্পন্ন হবে। পরবর্তী দিন আসলে আপনাদের কার্ড থেকে কোনো অতিরিক্ত অর্থ কাটা হবে না। আপনি যদি পাঞ্চ না করে বের হয়ে যান তাহলে পরবর্তী দিন আসলে আপনার এমআরটি বা র্যাপিড পাস থেকে 120 টাকা জরিমানা কাটা হবে। এ নিয়ে আমার পূর্ববর্তী ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। দিন দিন জনপ্রিয় হচ্ছে মেট্রো রেল, সেই সাথে বাড়ছে যাত্রীর চাপ। বিশেষ করে অফিস থেকে যাওয়া ও অফিস থেকে ফেরার সময় যাত্রীর চাপ সবচেয়ে বেশি। যানজটের নগরীতে এখন স্বস্তির নাম মেট্রো রেল। মেট্রো রেলে যাতায়াতের ফলে সাশ্রয় হচ্ছে সময়। জ্যামে বসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে না, স্বাচ্ছন্দ্যে যেতে পারছেন সবাই। আগারগাঁও থেকে মতিঝিল চালু হবার পর থেকে সকালে অফিস পাড়া হিসেবে খ্যাত মতিঝিলগামী যাত্রীর জন্য এ এক আশীর্বাদ স্বরূপ। মেট্রো রেল চালুর পূর্বে অসহনীয় জ্যাম সহ্য করতে হয়েছে অফিসগামী মানুষের, আর এখন সেই জ্যামে পড়তে হচ্ছে না তাদের। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত উত্তরা উত্তর থেকে মতিঝিল চালু হলে যাত্রীর চাপ বাড়বে বহুগুণ। রাজধানীকে যানজট মুক্ত করতে দিন দিন বাড়ছে মেট্রো রেলের গুরুত্ব। তাই আসুন আমরা মেট্রো রেলে ব্যবহারে নিয়মগুলো মেনে চলি, অন্যকে মানতে সাহায্য করি। মেট্রো রেলে বয়োজ্যেষ্ঠদের প্রাধান্য দেই, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ রয়েছেন বা বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিদের প্রাধান্য দেই। চলাচলে তাড়াহুড়ো না করি, শৃঙ্খলার সহিত ওঠানামা করি, স্টেশন স্টাফদের সাথে ভালো ব্যবহার করি এবং তাদের কাজে ধৈর্য ধারণ করি। তাহলে যাত্রা হবে দ্রুত ও স্বাচ্ছন্দ্যময়। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আজ তাহলে এখানেই। আসসালামু আলাইকুম।